হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছুটি হয়েছে, তো আমি যশোর থেকে সিরাজগঞ্জ যাব। আজকে আমি নির্বাচন করেছি আমি ট্রেনে যাব। তো ট্রেনে যাওয়ার জন্য সর্বপ্রথম কাউন্টার থেকে আমি ট্রেনের টিকিট কাটলাম। সাথে আছে আমার বন্ধু রাহাতকে নিয়ে যাব সিরাজগঞ্জ। তো ট্রেন 10টায় আসবে। তো 10টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন বাজে 9টা 40 মিনিট, তার মানে আমার হাতে এখনো 20 মিনিট সময় আছে। তো 20 মিনিট অপেক্ষা করার পর ট্রেন চলে আসলো। আপনারা হয়তো আগেই জেনে থাকবেন যে ট্রেনে বেশিক্ষণ দাঁড়ায় না, মানে অনেক লোকজন ভিড় তার ভিতর দিয়ে যাইতে হচ্ছে। তো ভিতরে যাই। ভিতরে গিয়ে আমি প্রথমে, তো আমার জানালার পাশে সিট ছিল না। জানালার পাশে একজন বসেছে, সে সামনের স্টেশনে নেমে যাবে। জানালার পাশের ওই ব্যক্তিটা চলে গেছে। এখন আমি জানালার পাশে বসলাম। আসলে ভেতর থেকে জানালার বাইরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর চলে এলো এক ঝালমুড়িওয়ালা। আমি ঝালমুড়ি নিলাম। ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগছে। আসলে ট্রেনটা একটা মেলার মতো, কারণ কিছুক্ষণ পর পরই এক এক খাবার আইটেম আসছে, এক এক কসমেটিক আইটেম আসছে, এক এক জিনিস আসছে। মানে কিনতেও ভালো লাগে, আবার এটা আসলে মেলার সাথে তুলনা করা যায়। আসলে একটা কথা বলা হয়নি এখনো, আমি আসলে আজকে ছুটিতে বাড়িতে যাচ্ছি, কারণ কালকে আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা। আগামীকাল আমার বাংলা প্রথম পত্রের পরীক্ষা হবে। তো যেহেতু আমার কাছে বই আছে, একটু পড়াশোনা করা যাক। আমি পড়তে পড়তে হঠাৎ ঝনঝন শব্দ। কিসের শব্দ? বাইরে তাকিয়ে দেখি আমি ব্রিজের উপর। এটা হচ্ছে পাবনা ঈশ্বরদীতে অবস্থিত ব্রিজ, পাকশি ব্রিজ, পাশে লালন শাহ সেতু, এবং খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে পাবনার পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটা অনেক সুন্দর, এটা আমি আগে জানতাম, দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে ট্রেন থেকে দেখা যাচ্ছে, এটা আসলে খুব সুন্দর লাগছে। আপনারা যদি এটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তো পথ তো অনেক পেরোলো, এখন তো ক্ষুধা লেগেছে পেটে, এখন কিছু খেতে হবে। ট্রেন সার্ভিস থেকে খাবার নিলাম। খাবারে ছিল মুরগির রোস্ট, ভাত, ডিম। ভালোই ছিল খাবারটা, খেয়ে একটু পেটের ক্ষুধা নিবারণ হলো। তো খেয়ে দেয়ে রাহাতের সাথে গল্প করতে করতে বাইরে জানালার দৃশ্য দেখতেছি। তো অনেক ভালোই লাগতেছে, মানে ট্রেন জার্নিটা অনেক লম্বা পথ, কিন্তু তাও ভালো লাগছে। এভাবেই আমার পথ শেষের দিকে। এখন সিরাজগঞ্জ খুব কাছেই আছে, তো নেমে যাব। এই যে সিরাজগঞ্জে চলে এসেছি। তো সিরাজগঞ্জ এখানে নেমে আমি ট্রেনকে যাওয়ার দৃশ্যটা দেখতেছি। আসলে খারাপ লাগতেছে, কারণ আমার মনে হচ্ছে ট্রেন জার্নিটা আরো একটু থাকলে মনে হয় আরো ভালো লাগতো। তো এরপর আমি একটা সিএনজি নিলাম। সিএনজিতে উঠে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আজকে আমার ট্রেন জার্নি। তো সবার দেখতে কেমন লাগলো এবং আপনাদেরও ট্রেনে যাওয়ার অভিজ্ঞতা, পরামর্শ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।